A S Mojumder Chiropractic নাম্বার আরিফ হোসেন। তার বাড়ি হলো সাতকিল। সাতকিল কোথায়? লক্ষ্মীপুরে, নোয়াখালী সাতকিল আছে তার বাড়ি। সে কিনা বলে একজন প্রবাসী, বিদেশে থাকাকালীন সময় তার সমস্যা হয় নাম্বার 4, 5 S1 সমস্যা হওয়ার কারণে তার সমস্যা হতো কি, তুমি পা বসতে পারতা না। তোমার সমস্যা হলো তোমার এই পায়ে, ডান পায়ে প্রচন্ড ব্যথা, জিম করে ব্যথা করে, ব্যথার জন্য সে ওখান থেকে ছুটি নিয়ে চলে আসে তাদের চিকিৎসার জন্য। ওইখানকার ডাক্তাররা কি বলছে, অপারেশন করতে বলছে কোমরে। আবার বাংলাদেশে এসে সে গেছে ইবনে সিনা হাসপাতালে। ইবনে সিনাতে যাওয়ার পরে তারা এমআরআই করেছে, এমআরআই তার সমস্যা হলো এখানে। তো এমআরআই এর কারণে হয়েছে কি, তার ডিস্ক প্রলাপসের কারণে তারা বলছে অপারেশন করতে। কেমন কি বলছে, তাড়াতাড়ি অপারেশন করতে। তাড়াতাড়ি বলতে কতদিন? 2-4 দিনের মধ্যে অপারেশন করতে। না করলে কি হবো, প্যারালাইজড হয়ে যাবো। বলা হয়েছে না করলে, অপারেশন না করলে প্যারালাইজড হয়ে যাবো। সে অপারেশন করে নাই। তো আমার মতে ভালো করেছে, কারণ আমার রুগীরা অপারেশন না করে এখানে আসে, অপারেশন করেও আসে। তো অপারেশন করে যারা আসে তাদেরকে আমরা ইমপ্রুভমেন্ট কম দিতে পারি বলতে, অপারেশন করার পরে একটা লোক আর দিকটা ঠিক থাকে না, যার কারণে অপারেশন করলে আমরা ইমপ্রুভমেন্ট দিতে পারি, তবে কম পরিমাণে, কম, সেটা দীর্ঘস্থায়ী হয় না। অপরদিকে অপারেশন ছাড়া যারা আসছে সবাই ভালো আছে। PLID L4-5 S1, তো PLID বলা হয়েছে। সেই অপারেশনটা না করে আজকেই আমার এখানে আসে, আমরা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি একদিনে। এখন তোমার পায়ে ব্যথা আছে, দেখো নিচে বসো, একদম নিচে বসো, পা ঘুরে লাগো, পায়ে বসো, শুধু বসো। এই হ্যাঁ, উঠো। আজকে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর তাকে আমরা একদিনে ছুটি দিতেছি, কারণ কালকে সর্বপরাধ আমাদের দূরে রুগী আছে, এই কারণে তাকে আমরা আগামীকালকে চিকিৎসা দিব না, পরশুদিন চিকিৎসা দিব ইনশাল্লাহ। যে অপরদিকে তার চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেলে, একদম সুস্থ হয়ে গেলে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আজকে এখন তোমার কাছে কতটুকু ভালো লাগে? 80% ভালো লাগতেছে। এখন যে তুমি আমার এখানে একদিন চিকিৎসা নিলে এত খুশি? আলহামদুলিল্লাহ খুশি। আচ্ছা, খুশি হয়ে যেতে খুশি, আমাদের কিছু করার থাকে না। দেখো